শিবের সবচেয়ে প্রিয় ভক্ত ও বাহন নন্দী। তিনি হঠাৎ এক বিশাল দানব মাছের রূপ ধারণ করলেন। কিন্তু সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হল, পরিস্থিতি এমন মোড় নিল যে স্বয়ং মহাদেবকেই তার বিরুদ্ধে অস্ত্র ধরতে হল। ভাবা যায়, কিন্তু কেন? কৈলাস পর্বত, শ্বেত হিমের মাঝে বসে আছেন ভগবান শিব। সামনে দেবী পার্বতী। শিব তাকে বেদের গুপ্ত জ্ঞান দিচ্ছেন। সৃষ্টি, প্রলয়, আত্মার রহস্য সব ব্যাখ্যা করছেন। কিন্তু ঠিক তখনই পার্বতীর মন এক মুহূর্তের জন্য চলে যায় দূরে, সমুদ্রের ঢেউ আর লাফিয়ে ওঠা মাছের দিকে। শিব থেমে যান। তার তৃতীয় নয়ন যেন ক্রোধে জ্বলতে থাকে। জ্ঞানকে অবহেলা, ক্রোধে তিনি অভিশাপ দেন, তুমি মর্তে জেলের ঘরে জন্ম নেবে। এক মুহূর্তেই নেমে আসে বিরহের অন্ধকার। পৃথিবীতে এক জেলে পরিবারের ঘরে জন্ম নিলেন এক কন্যা। অসাধারণ রূপ, কিন্তু চোখে অদ্ভুত এক অপেক্ষা। কিছু কাহিনীতে বলা হয় তিনি ছিলেন এক পাণ্ড্য মাজার কন্যা, যিনি সমুদ্র তটে রাজত্ব করতেন। শৈশব থেকেই সেই কন্যার মনে ছিল অজানা এক আকুলতা, যেন কারোর জন্য অপেক্ষা করছেন তিনি। রাতের আকাশের দিকে তাকিয়ে তার হৃদয় কাঁদত, কিন্তু তিনি জানতেন না তিনি আসলে স্বয়ং শক্তি। কৈলাসে শিব ধীরে ধীরে নিজের ভুল বুঝতে পারেন। বিরহের আগুন তাকেও পোড়াতে থাকে। এই দৃশ্য দেখে নন্দী আর চুপ থাকতে পারলেন না। তিনি ভাবলেন, প্রভু ও মাতার মিলন ঘটাতেই হবে। নন্দী সমুদ্রের জলে প্রবেশ করলেন আর ধারণ করলেন এক বিশাল দানব মাছের রূপ। তিনি সমুদ্র উত্তাল করে তুললেন, নৌকা ভেঙে দিলেন, জেলেদের মধ্যে আতঙ্ক ছড়ালো। পুরো রাজ্য ভয়ে কাঁপতে লাগল। রাজা ঘোষণা দিলেন, তুমি এই মাছটিকে পরাজিত করবে, চাও তার সঙ্গে আমার কন্যার বিবাহ দেব। দূর দূরান্ত থেকে এলো বীর যোদ্ধারা। তরবারি, বল, শক্তি সব নিয়েও কেউ পারল না। দানব মাছ যেন অজেয়। রাজ্যের মানুষ প্রায় আশা ছেড়ে দিল। ঠিক তখনই এক অচেনা জেলে এলো রাজদ্বারে। সাধারণ পোশাক, শান্ত চোখ। কেউ জানত না তিনি স্বয়ং মহাদেব। নুলাইয়ার রূপে শিব সমুদ্রে প্রবেশ করলেন। ঢেউ গর্জন করছে, আকাশ কালো। হঠাৎ সেই বিশাল মাছ উঠে এলো সামনে। তীব্র লড়াই শুরু হলো। কিন্তু কিছুক্ষণ পরে জেলে বীর সেই মাছকে বশ করে ফেললেন। ঠিক তখনই প্রকাশ পেল সত্য। সে মাছ আর কেউ নয়, নন্দী। সবাই বুঝল এটি ঈশ্বরীয় লীলা। রাজা প্রতিশ্রুতি রাখলেন। তার কন্যার বিবাহ হল সেই বীর জেলের সাথে। বিবাহের মুহূর্তে প্রকাশ পেল তিনি আর কেউ নন, স্বয়ং শিব। পার্বতীর মানব জন্মের অবসান হল। শিব ও শক্তির পুনঃ